চন্দ্রবিন্দুর চ, বিড়ালের তালবস্য, রুমালের মা, হয়ে গেল চশমা। ছিল একটা পাথর, হয়ে গেল একটা ছোট্ট কুকুর বাচ্চা। রং তুলি ম্যাজিক। বেস কালার এখানে আমি ব্রাউন লাগিয়েছিলাম। কেন? তার কারণটা হচ্ছে, দেখো ডগের যে ছবিটা তোমরা দেখছো ফিনিশ হওয়ার পরে, এটা কিন্তু একটু গোল্ডেন কালারের ছিল, একটু ইয়েলোইশ ছিল। তো সেইটার যে ডার্কটা, সেই জন্য আমি ডার্ক ব্রাউন একটা বেস জড়িয়ে নিয়ে কাজ শুরু করেছিলাম। এখানে দেখো আমি ব্যবহার করেছি 6 নম্বর তুলি, 8 নম্বর তুলি আর 0 নম্বর। প্রথমে ভলিউমের যে তৈরি করার জন্য ডার্ক কালারটা আগে চোখের কোণে বা নাকের মধ্যে, চোখের ভেতরে মনিটা, এই ডার্ক কালারগুলো আগে চড়িয়ে নেবে। তারপর ডার্ক থেকে, যেহেতু পুরোটাই লোমশ, একটা লোমের ভলিউম তোমায় আনতে হবে, তো ডার্ক থেকে তুমি স্মাজ করতে করতে তুলি দিয়ে কাজ করতে থাকবে। আর চেষ্টা করবে যদি 000 ব্যবহার করো, তো এই আইয়ের লাইনগুলো, চোখের লাইনগুলো ভালো করে করতে পারবে। আর স্টোনের যে, দেখো স্টোন তো একটা ইভেন জিনিস নয়, তো সেক্ষেত্রে আমাদের এই লোমগুলো করবার জন্য একটু স্কিল দরকার হয়। স্পেশালি গোফগুলো যখন আমরা করি, তখন একটু সরু তুলি কিন্তু খুব ফাস্ট টানতে হয়, তাহলে পাতলা একটা চিকন লাইন তৈরি হতে পারে। দেখো আমি কিভাবে টেনেছি লাইনগুলো। আশা করি বোঝাতে পারলাম। তোমরা নিশ্চয়ই আমাকে জানিও যে আমার বোঝানোটা কতটা কাজের হলো। চলো, কাজটা প্রায় ফিনিশই করে ফেলেছি। আমার স্টোন পেন্টিং এর ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর এইরকম ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও, আমি চাইবো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর এটাও আমার অনুরোধ রইল তোমাদের কাছে যে আমার পুরনো স্টোন পেন্টিং এর ভিডিওগুলো তোমরা দেখে নিও। আমি ইন্ডিয়া, কলকাতা থেকে ওম মুখার্জি, টাটা।